আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অ্যাডোবাস সিরাপ নিয়ে। এটা প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হার্বাল কফ সিরাপ। এটা 100 ml দাম 70 টাকা এবং 200 ml 110 টাকা করে। নির্দেশনা কি জন্য অ্যাডোবাস সিরাপ খাওয়া হয়? এই হার্বাল সিরাপটি বুকের ভিতর জমে থাকা কফ অপসারণ করে, শুষ্ক কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও গলার সর্বাঙ্গ রোগ উপশম করে। বিবরণ: এই সিরাপটি বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি, ঠান্ডা চিকিৎসার জন্য ব্যবহার হয়ে আসছে। এই সিরাপ অনেকদিন পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক সবার জন্য উপকারী। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্করা 2 থেকে 3 চামচ দিনে 2 থেকে 3 বার ভালো ফল পেতে হালকা গরম পানি মিশিয়ে ব্যবহার করুন। ওষুধের মিথস্ক্রিয়া: এ যাবৎ কোনো উল্লেখযোগ্য মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায়নি। প্রতি নির্দেশনা: এখন পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি। এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। পার্শ্বপ্রতিক্রিয়া: এই সিরাপে ব্যবহৃত প্রতিটি ভেষজ উদ্ভিদ নিরাপদ ও সুসহনীয়। অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা পাতলা পায়খানা হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকারী: এই সিরাপটি গর্ভাবস্থায় সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয়। থেরাপিউটিক ক্লাস: হার্বাল অ্যান্ড নিউট্রাসিউটিক্যালস। সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, সরাসরি আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক জায়গাতে রাখুন। এছাড়া যেকোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন বা খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।